हेलो फ्रेंड्स, वेलकम टू स्मार्ट रैंकर्स। जियोग्राफी मॉक टेस्ट डिसकस करब आज के। प्रथम क्वेश्चन तुम्हारा देखो, द आउटर मोस्ट लेयर अफ सान इज कॉल, सान बा सूर्य जेटा सबथेके बाइरेर लेयार सेटाके कि बला हय। अपशन देखो कि आछे, कन्भेक्शन जोन, फोटोस्फियर, क्रोमोस्फियर, कोरोना। कि हबे आंसर तुम्हारा एक बार हच्छे ट्राई करो, कि हबे आंसर बोलो आमाके। एकटु आमि टाइम देव, 2 सेकेंड टाइम देव, बेशी टाइम देव ना, तुम्हारा किन्तु आंसर करार चेष्टा करो, ठीक आछे। ओके, आंसर बोले दीची, आंसर है कोरोना। कोरोना थेके तुम्हारा खूब बेसि परिचित एखन, कोरोना वार्ड एंड लकडाउन वार्ड, ये दुटो वार्ड हमारे जीवन साथे ओतप्रोत भावे जड़िए गेछे बेश कयेक दिन धरे। जाइहोक, कोरोना होच्छे सान बा सूर्य सबथेके बाइरेर लेयार। सूर्येर छटा लेयार थाके कोर थेके शुरू करे बाइरेर लेयार अब्दि, टोटाल छटा लेयार थाके। प्रथम लेयार माने सबथेके भितरे जे लेयारटा सेटाके बोलबो कोर। तारपरे सेकेंड लेयारटा होच्छे रेडिएटिव जोन। थर्ड लेयर के बला है कन्भेक्टिव बा कन्भेक्शन जोन, एटा थर्ड लेयर। फोर्थ लेयर होच्छे फोटोस्फेयर। फिफ्थ लेयर होच्छे क्रोमोस्फेयर। एंड आउटर मोस्ट लेयर, दैट इज सिक्स्थ लेयर, इज कोरोना। ओके ओके, नेक्स्ट क्वेश्चन आमी चले जाच्छी। अटेम्प्ट करबे तुम्हरा, किन्तु पज करेओ करते पारो, अदारवाइज जेटुकु आमी टाइम दिच्छी सेटुकुर मध्येओ करते पारो। सो एखाने जिज्ञेस करछे, अकॉर्डिंग टू सेंसस 2011, हुईच वन अफ द फलोईंग यूनियन टेरिटरि हेज द लिस्ट पपुलेशन। तो कौन यूनियन टेरिटरिते सबथेके कम पपुलेशन रही है 2011 सेंसस अनुजाई। नतून जिज्ञेस करेनि, कारण नतुने किन्तु अनेक चेंजेस एसे गेछे, जेरकम लादाख सबथेके बड़ो यूनियन टेरिटरि एरिया वाइज हो गेछे, एरिया वाइज सबथेके बड़ो, ठीक आछे। एवं दुटो यूनियन टेरिटरि मार्ज हो गेछे, जेमन दमन एंड दीव एंड दादरा एंड नगर हवेली। एटा दादरा हबे, एखाने एकटा आर आसबे, एखने एक एच आस, ठीक है, तो ठीक कर नियो। तो जैक, 2011 सेंसस अनुजाई सबथे कम पपुलेशन कौन यूनियन टेरिटरी रही है, अन्सार करो। अन्सार है येस, सी लक्षद्वीप। लक्षद्वीपे क्योंकि सबथे कम जनसंख्या रही है, और सबथे बेसि जनसंख्या कौन यूनियन टेरिटरी रही है, दिल्ली। दिल्ली क्योंकि अनेक बेसि जनसंख्या रही है, 1.5 कोटी थे बेसि क्योंकि जनसंख्या रही है दिल्ली। यूनियन टेरिटरी अफ दिल्ली बा एनसीटी दिल्ली हमें बी, नैशनल कैपिटल टेरिटरी। नेक्स्ट क्वेश्चन चले जाब, तुम्हारे प्रिपरेशन लेवलता क्योंकि तुम्हारा मॉक टेस्टर माध्यमे जाचाई करो। तुम्हारे क्योंकि एटा एम हवा उचित ना कि कतटा मैक्सिमाम क्वेश्चन आंसर सल्व करते क्योंकि पार्पास सार्व करना। जदि तुम्हारा कम मॉक टेस्ट सल्व करो, किन्तु ओटाके डीपलि एंड कन्सेप्चुअलि क्लियर करे करे नाओ, ताहले सेखान थेके जदि आरो कोनो क्वेश्चन आसे इन फ्यूचार, तुम्हारा किन्तु सेटा करते पारबे, एवं एटा बेशी बेनिफिशियल हबे। एखाने किन्तु तुम्हारा जदि भावो जे बेशी क्वेश्चन आंसर करलेई आमरा अनेक बेशी कमन पाबो, किन्तु एखन प्रैक्टिकाली सेटा होच्छे ना, कारण क्वेश्चन किन्तु घुरिये दिच्छे, एवं घुरिये देवार फले जदि तुम्हारे एकटू जदि कोनोटा करा ना थाके बा कोनोटा जदि तुम्हारा कन्सेप्ट क्लियर ना थाके, ताहले किन्तु पारबे ना। ओके, अच्छा, एटा एकटा मैचिंग करते दिए रिभारेर साथे बोलछे ड्यामेर मैचिंग करते, ठीक है। एखाने चारटे रिभार देवा आछे, चारटे ड्याम देवा रयेछे, एबं मैच करते बोलेछे कोन ड्यामटा कोनटा नदीर उपर रयेछे। फार्स्ट ड्याम देखो आलमाती ड्याम, सेकेंड मेतुर ड्याम, थार्ड गांधी सागर ड्याम, एंड चार सर्दार सरोवर ड्याम। तोमादेर ड्याम किन्तु खूब भालो करे पढ़ते हबे, परीक्षार जन्य खूब इम्पर्टेंट। ओके, कोन ड्याम कोन नदीर उपर रयेछे, तो आमी बोले दिच्छी आंसर, आमी एक्सपेक्ट करब तुम्हारा पज कर आंसर कर नहीं चो। सो आलमाती डैम जो रही है से कावेरी नदी ऊपर रही, सॉरी कृष्णा नदी ऊपर रही है, एक सेकेंड। सो कावेरी नदी, कावेरी कृष्णा नदी ऊपर रही है आलमाती डैम। ये हे सब एक 2005 कमप्लीट हो, मैंने एक नतून डैम अपेक्षाकृत, आदार्सगुलो थे ये अपेक्षाकृत नतून डैम आलमाती डैम, जेटा कृष्णा नदी ऊपर रही है नर्थ कर्णाटकाय, कर्णाटके। एवं एर आरेक नाम आलमाती डैमेर आरेकटा नाम मने रखबे, लाल बहादुर शास्त्री डैम। आलमाती डैमेर आरेकटा नाम लाल बहादुर शास्त्री डैम। ओके, नेक्स्ट देखो कावेरी मेत्तूर डैम। मेत्तूर डैम आबार सबथेके ओल्डेस्ट डैम आमादेर, আমাদের ইন্ডিয়ার ওয়ান অফ দ্য ওল্ডেস্ট ড্যাম। অনেক পুরনো ড্যামগুলোর মধ্যে একটা হচ্ছে মেত্তুর ড্যাম, যেটা রয়েছে কাবেরী নদীর উপর। এবং এটা কোথায় রয়েছে মেত্তুর ড্যাম, তামিলনাড়ুর সালেম ডিস্ট্রিক্টে। তোমাদের তিনটে ইনফরমেশন কিন্তু ভালো করে মনে রাখতে হবে, এটা কোন ড্যাম কোন নদীর উপর এবং কোন রাজ্যে। সো এটা যেরকম কর্ণাটকে দেখলাম আমরা আলমাত্তি ড্যাম, এবং মেত্তুর ড্যাম কিন্তু কাবেরী নদীর উপর এবং তামিলনাড়ুতে অবস্থিত। নেক্সট যেটা ড্যাম দেখবো গান্ধীসাগর ড্যাম। গান্ধীসাগর ড্যাম কোন নদীর উপর অবস্থিত, येस চম্বল নদীর উপর অবস্থিত। সো গান্ধীসাগর ড্যাম চম্বল নদীর উপর অবস্থিত, এবং কোন রাজ্যে গান্ধীসাগর ড্যাম, মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশে কিন্তু গান্ধী সরি মধ্যপ্রদেশে যেটা রয়েছে
গান্ধী সাগর ড্যাম, ইয়েস, চম্বল নদীর উপর, মধ্যপ্রদেশে চম্বল নদীর উপর গান্ধী সাগর ড্যাম রয়েছে, এবং চম্বল নদীর উপর কিন্তু আরও তিনটে ড্যাম রয়েছে, এই চার টোটাল চারটে ড্যাম রয়েছে, তার মধ্যে একটা হচ্ছে গান্ধী সাগর ড্যাম। নেক্সট আমরা দেখবো সর্দার সরোবর ড্যাম, এবং সর্দার সরোবর ড্যাম কোন নদীর উপর রয়েছে, অবশ্যই বুঝতে পারছো একটাই বেঁচেছে আমাদের, নর্মদা, নর্মদা নদীর উপর সর্দার সরোবর ড্যাম রয়েছে, এবং সর্দার সরোবর নামটা দেখেই বুঝতে পারছো এটা কোন রাজ্যে হবে, গুজরাটে রয়েছে কিন্তু সর্দার সরোবর ড্যাম, এবং এটা একটা গ্র্যাভিটি ড্যাম। ওকে, এটা হয়ে গেল। নেক্সট কোয়েশ্চনে আমরা চলে যাবো, এটা বড় করে নিই। হুইচ রিজিয়ন ইন ওয়েস্ট বেঙ্গল রিসিভ দ্য হাইয়েস্ট অ্যামাউন্ট অফ রেনফল, তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে সব থেকে বেশি রেনফল কোন রিজিয়নে আছে হয় অ্যাকচুয়ালি, ফুটহিলস অফ হিমালয়া, কোস্টাল এরিয়াস, ওয়েস্টার্ন প্ল্যাটোস, ইস্টার্ন প্লেন্স, কী হবে অ্যান্সার তোমরা একটু করে নাও, তোমরা পজ করে অ্যান্সার করে নাও। সো অ্যান্সার হবে এখানে ফুটহিলস অফ হিমালয়া, তো ফুটহিলস অফ হিমালয়া যেটাকে আমরা শিবালিক অঞ্চলও বলে থাকি, তো সেখানে কিন্তু সব থেকে বেশি ওয়েস্টবেঙ্গলে রেনফল হয়ে থাকে এই জায়গাটায়। নেক্সট আমরা চলে যাবো নেক্সট কোয়েশ্চনে, হুইচ অফ দ্য ফলোয়িং স্টেটমেন্ট ইজ কারেক্ট, এখানে চারটে স্টেটমেন্ট দেওয়া রয়েছে এবং বলা হয়েছে এর মধ্যে কোন কোনটা কারেক্ট, অল মেরিডিয়ানস আর অফ সেম লেন্থ, অল ল্যাটিটিউডস আর অফ সেম লেন্থ, দ্য প্রাইম মেরিডিয়ান ইজ দ্য লংগেস্ট মেরিডিয়ান, দ্য ইকুয়েটার ইজ দ্য লংগেস্ট ল্যাটিটিউড, তো এখানে মেরিডিয়ান বলতে বোঝানো হচ্ছে কিন্তু দ্রাঘিমা রেখাকে, এবং ল্যাটিটিউড বলতে বোঝানো হচ্ছে অক্ষরেখাগুলিকে, অক্ষাংশ রেখা বা অক্ষরেখা যেটাই বলো, ঠিক আছে। তো আমরা দেখে নেব মেরিডিয়ানকে কিন্তু আমরা লংগিটিউডও বলে থাকি, তো যাই হোক অনেক সময়, তো যাই হোক মেরিডিয়ান সেখানে বলা হয়েছে, তো প্রত্যেকটা মেরিডিয়ান একই লেন্থের থাকে, সব ল্যাটিটিউড কি একই লেন্থের থাকে, বা প্রাইম মেরিডিয়ান কি সব থেকে বেশি মেরিডিয়ান, বা ইকুয়েটার কি লংগেস্ট ল্যাটিটিউড, তার জন্য এটা বোঝার জন্য আগে আমরা একবার পিকচারটা দেখে নেব, পিকচারটা দেখে নেব, এখানে দেখো একটা পিকচার দেওয়া রয়েছে, তো সব এই যে এইভাবে যেগুলো গেছে, ঠিক আছে, অর্ধগোলকের আকারে যেগুলো উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু অবধি গেছে, সেগুলো হচ্ছে তোমাদের দ্রাঘিমা রেখা মানে মেরিডিয়ান, এগুলো হচ্ছে মেরিডিয়ান, অ্যান্ড এইভাবে যেটা আছে গোলকের আকারে গোটা পৃথিবীকে ঘিরে রয়েছে গোলকের আকারে, সেই রেখাগুলো হচ্ছে আমাদের অক্ষাংশ রেখা মানে ল্যাটিটিউডস, ঠিক আছে। তো মেরিডিয়ান অ্যান্ড ল্যাটিটিউডসের মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারলে, এবার যেটা জিজ্ঞেস করেছে, প্রথমটা জিজ্ঞেস করেছিল যে, তাহলে আমি এখান থেকেই একবার বুঝে নিচ্ছি, তো দেখো ইকুয়েটার যেটা সব থেকে মাঝখানে আছে পৃথিবীর যে অক্ষরেখাটা, তো স্বাভাবিকভাবেই সেটা সব থেকে বড় হবে, তো ইকুয়েটার যদি সব থেকে লংগেস্ট ল্যাটিটিউড বলে তাহলে তো অবশ্যই এটা ঠিক হবে, তো এরকম একটা স্টেটমেন্ট ছিল সেখানে, তাহলে সেটা ঠিক। তারপরে দ্রাঘিমা রেখাগুলোর মধ্যে কিন্তু কোনো পার্থক্য নেই, প্রত্যেকটা দ্রাঘিমা রেখা একটা অর্ধগোলক এবং প্রত্যেকটা দ্রাঘিমা রেখা কিন্তু সমান, তো যদি বলা হয় যে প্রত্যেকটা দ্রাঘিমা রেখা কি সমান তাহলে সেটাও ঠিক হবে, কিন্তু যদি বলে একটা দ্রাঘিমা রেখা সব থেকে বড় হবে কি, না একটাও দ্রাঘিমা রেখা সব থেকে বড় না, প্রত্যেকটা দ্রাঘিমা রেখা সমান, শুধু ইকুয়েটার সব থেকে বড় অক্ষাংশ রেখা, আর বাকি অক্ষাংশ রেখাগুলো কিন্তু ধীরে ধীরে ছোট হচ্ছে, দেখো যত উত্তর বা দক্ষিণের দিকে যাচ্ছে অক্ষরেখাগুলো কিন্তু ছোট হয়ে চলেছে, তো যদি বলা হয় অক্ষরেখাগুলো কি সমান সব থেকে সব অক্ষরেখাগুলো কি সমান তাহলে কিন্তু সেটা ভুল হয়ে যাবে। তো মোটামুটি আমরা একটা কনসেপ্ট বুঝলাম, তাহলে এবার আমরা চলে আসছি আমাদের কোয়েশ্চেনে, তো দেখো প্রথমে যে বলেছে অল মেরিডিয়ানস আর অফ সেম লেন্থ, প্রত্যেকটা মেরিডিয়ান মানে যেটা আমরা বললাম যেটা দ্রাঘিমা রেখা একই লেন্থের, ইয়েস, প্রত্যেকটা অর্ধগোলক একটা উত্তর থেকে দক্ষিণ অবধি আছে এরকম লম্বা করে, প্রত্যেকটা যেটা দ্রাঘিমা রেখা কিন্তু সমান, অল ল্যাটিটিউড আর অফ সেম লেন্থ, অল ল্যাটিটিউড কি সেম লেন্থ, না যেটা মাঝখানে সেটা সব থেকে বড়, তারপরে এগুলো ছোট ছোট, ঠিক আছে, তাহলে এটা ভুল। দ্য প্রাইম মেরিডিয়ান ইজ দ্য লংগেস্ট, যেটা প্রধান যে মেরিডিয়ানটা প্রধান মধ্যরেখা, ঠিক আছে, সেটাকে বাংলায় কী যেন একটা বলে মনে পড়ছে না, তো যাই হোক সেটা কি সব থেকে বড়, না এটাও ভুল, কারণ আমরা এখনই দেখলাম মেরিডিয়ান সবগুলো সমান, দ্য ইকুয়েটার ইজ দ্য লংগেস্ট ল্যাটিটিউড, ইয়েস, যেটা মাঝখানে থাকে সেটাকে ইকুয়েটার বলে, ঠিক আছে, সেটা কি নিরক্ষরেখা, যেটা বাংলায় আমরা বলবো নিরক্ষরেখা, ঠিক আছে, সেটা কি সব থেকে লংগেস্ট, সেটা ইয়েস সব থেকে লংগেস্ট অক্ষরেখা নিরক্ষরেখা, এটা রাইট, তো ওয়ান অ্যান্ড ফোর আমাদের রাইট, সো অপশন ডি হবে অ্যান্সার, ওয়ান অ্যান্ড ফোর ইজ রাইট। নেক্সট কোয়েশ্চনে আমরা চলে যাবো, দ্য স্টেটস অফ ইন্ডিয়া হ্যাভিং কমন বর্ডার উইথ মায়ানমার, তো আমাদের দেশে কোন কোন রাজ্যের কমন বর্ডার রয়েছে মায়ানমারের সাথে, মানে এক কথায় জিজ্ঞেস করতে চাচ্ছে মায়ানমারের সাথে আমাদের দেশের কোন কোন রাজ্য বর্ডার করছে, এখানে অপশনগুলো আছে, তোমরা একবার চেক করে নিয়ে তোমাদের অ্যান্সার একবার অ্যাটেম্প্ট করো, পজ করে নিয়ে তোমরা অ্যাটেম্প্ট করতে পারো, আদারওয়াইজ এইটুকু টাইমের মধ্যেই অ্যাটেম্প্ট করার চেষ্টা করবে, এইরকম হ্যাবিট যদি প্র্যাকটিস করতে পারো তাহলে তোমরা কম টাইমে ম্যাক্সিমাম এমসিকিউ প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। আমি অ্যান্সার বলে দিচ্ছি, অ্যান্সার হবে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড অ্যান্ড অরুণাচল প্রদেশ, যদি শর্টে বলতে চাও তাহলে হবে এন এ ডবল এম ন্যাম, এন এ ডবল এম নম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর অ্যান্ড মিজোরাম, আমরা একবার ম্যাপ দেখে নিব কুইকলি যাতে আমাদের মনে থাকে,
তো দেখো আমাদের দেশের পূর্ব দিকে কিন্তু যেরকম বাংলাদেশ রয়েছে, এটা বাংলাদেশ, সেরকমই আমাদের নর্থ ইস্ট রাজ্যগুলোর পূর্বে রয়েছে মায়ানমার। ঠিক আছে, তো নর্থ ইস্ট রাজ্যগুলি মায়ানমার রয়েছে। অবশ্যই নর্থ ইস্টের রাজ্যগুলো মায়ানমারকে বর্ডার করছে। তো কোন কোন নর্থ ইস্টের রাজ্যগুলো মায়ানমারকে বর্ডার করছে? প্রথমেই অরুণাচল প্রদেশ, এই যে উপরে দেখতে পাচ্ছ এটা অরুণাচল প্রদেশ, এই জায়গাটা অরুণাচল প্রদেশ এর ইস্ট ইস্ট ভাগটা এখানে বর্ডার করছে। নেক্সট নাগাল্যান্ড, নাগাল্যান্ড বর্ডার করছে। নেক্সট মণিপুর বর্ডার করছে, অ্যান্ড নেক্সট মিজোরাম বর্ডার করছে। তো দেখতে পাচ্ছ চারটে রাজ্য কিন্তু বর্ডার করছে আমাদের দেশে। ঠিক আছে, এটা হয়ে গেল। ওকে, নেক্সট আমরা চলে যাব নেক্সট কোয়েশ্চনে। দ্য সি ব্রিজ ব্লোজ ডিউরিং, তো সি ব্রিজ বা সমুদ্র বায়ু যেটাকে আমরা বলি সেটা কখন বয় আবার এবং কোথা থেকে কোথা বয়, কোন দিকে বয়? তো সি ব্রিজ বলতেই সি থেকে ববে, যেখান যেই ব্রিজটার কথা বলা হবে সেই পার্টিকুলার সেই জায়গা থেকে কিন্তু ওই বাতাসটা বইবে, এটাই অ্যান্সার হয়। তো সি ব্রিজ আমরা বুঝে গেলাম, ল্যান্ড সি টু ল্যান্ড বইবে, তাহলে সি টু ল্যান্ড দুটো জায়গা দেখতে পাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে কোন সময় হয়, ডেতে না নাইটে? তাহলে এখানে হচ্ছে ডে, ডে সময় হয়, কারণ দিনের বেলা আমাদের স্থলভাগ সমুদ্রভাগের থেকে বেশি গরম থাকে, সেজন্য আমরা জানি বেশি স্থলভাগের উপর একটা নিম্নচাপ থাকে, আর তখন কিন্তু জলভাগের উপর একটু হলেও উচ্চচাপ থাকে, তখন উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ু বয়, এই জন্য সমুদ্র বায়ু যেটা সেটা হচ্ছে দিনের বেলা কিন্তু সমুদ্র থেকে স্থলভাগের দিকে কিন্তু যায়, মানে সি টু ল্যান্ডের দিকে যায়, এটা অ্যান্সার হবে। ওকে, নেক্সট কোয়েশ্চনে আমরা চলে যাব মার্বেল মার্বেল ফলস। তো মার্বেল ফলস হচ্ছে কোথায় রয়েছে এটা আমরা দেখে নেব। তো মার্বেল ফলসকে কিন্তু ধোঁয়াদার ফলসও বলা হয়, এটা একটা হিন্ট দিয়ে দিলাম, এবার তোমরা অ্যান্সার করো, পজ করে অ্যান্সার করতে পারো। মার্বেল ফলস কোথা থেকে, মার্বেল ফলস কোথায় আছে, কোন নদীর উপর আছে মার্বেল ফলস? অ্যান্সার হবে নর্মদা রিভার, খুব ফেমাস এটা একটা ফলস, এটা হচ্ছে ট্যুরিস্ট স্পট, ও সবাই কিন্তু এই ফলসটা দেখতে যায়, এটা খুব সুন্দর একটা ফলস, এটাকে ধোঁয়াদার ফলসও বলা হয়। মধ্যপ্রদেশে রয়েছে জবলপুর ডিস্ট্রিক্টে, মধ্যপ্রদেশের জবলপুর ডিস্ট্রিক্টে কিন্তু এই ফলসটা রয়েছে। ওকে ওকে, নেক্সট নেক্সট কোয়েশ্চনে আমরা চলে যাব। হুইলস অ্যান্ড অ্যাক্সেলস ফর রেলওয়েজ আর প্রডিউসড অ্যাট, তো ইন্ডিয়ান রেলওয়ের জন্য যে হুইলস অ্যান্ড অ্যাক্সেলস থাকে সেটা কোথায় প্রডিউস হয়, বেঙ্গালুরু মাদ্রাস বারাণসী, নো হোয়ার ইন ইন্ডিয়া, নাকি ইন্ডিয়াতে প্রডিউসই হয় না? অ্যান্সার করো, আই হোপ এটাও পারবে তোমরা, হুইলস অ্যান্ড অ্যাক্সেলস। সো হুইলস অ্যান্ড অ্যাক্সেলস যেটাকে আমরা রেল হুইল ফ্যাক্টরি বলি, রেল হুইল ফ্যাক্টরিও বলে থাকি, রেল এটা মনে রাখবে, রেল হুইল ফ্যাক্টরি অ্যান্ড হুইলস অ্যান্ড অ্যাক্সেলস, এখানে কিন্তু এই রেল হুইল ফ্যাক্টরিতেই কিন্তু তৈরি করা হয়। তো রেল হুইল ফ্যাক্টরি আমাদের কোথায় আছে, কর্ণাটকে আছে, কর্ণাটকের কোথায়, বেঙ্গালুরুতে, তাই না, বেঙ্গালুরুতে রয়েছে। এবং জায়গাটার নাম যদি স্পেসিফিক্যালি বলতে চাই তাহলে ইয়েলেহাঙ্কা, ইয়েলেহাঙ্কাতে কিন্তু আছে, ইয়েলেহাঙ্কা নামক জায়গাতে রয়েছে বেঙ্গালুরু, বেঙ্গালুরুতে রয়েছে কর্ণাটক রাজ্যে এই হুইলস অ্যান্ড অ্যাক্সেল ফ্যাক্টরি বা রেল হুইল ফ্যাক্টরিও বলা হয়ে থাকে। এবং এটা স্থাপিত হয়েছিল 1984-এ, 1984-এ কিন্তু এটা স্থাপিত হয়েছিল। ওকে, নেক্সট কোয়েশ্চনে আমরা চলে যাব। ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর এক্সটেন্ড ফর, তো ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর, ফ্রেট করিডোরটা কি? ফ্রেট করিডোর একটা করিডোর মিন্স একটা বলতে পারো একটা একটা হচ্ছে ট্রান্সপোর্টিং লাইন আর কি, করিডোর, রেলওয়ে লাইন একটা করা হচ্ছে, ইস্ট ফ্রেট ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর এটাকে বলা হচ্ছে। ফ্রেট মিন্স যখন আমরা জিনিসপত্রের ট্রান্সপোর্টেশন করি কোনো রেলের থ্রু বা অন্য কিছুর থ্রু, তখন তাকে আমরা ফ্রেট বলা হয়। তো ফ্রেট ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর মানে ইস্টে যে করিডোর, মানে ইস্টের বাণিজ্যকে যেটা এক্সটেন্ড করবে, ইনক্রিজ করবে বা প্রমোট করবে, সেটা কোথা থেকে কোথায় তৈরি করা হচ্ছে এই ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর, সেটা তোমাদের জিজ্ঞেস করা হয়েছে। ডাঙ্কুনি টু লুধিয়ানা, কলকাতা টু ভুবনেশ্বর, কটক টু হায়দ্রাবাদ, না পাটনা টু চেন্নাই, এটাও খুব নিউজে ছিল কিছু মানে লাস্ট ইয়ার বা তার আগের ইয়ার অবধিও, বলো কোথা থেকে কোথা করা হচ্ছে। তো ইস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোর সেটা ইন্ডিয়ান রেলওয়েজের একটা প্রজেক্ট, ঠিক আছে, সেটা করা হচ্ছে তোমাদের ডানকুনি টু লুধিয়ানা বা লুধিয়ানা টু ডানকুনিও বলতে পারো। তো ডানকুনি কলকাতা, লুধিয়ানা পাঞ্জাব, এই দুটোকে কানেক্ট করা হচ্ছে ইস্টার্ন সাইডে, ফ্রেট বিজনেস ফ্রেট করিডোর স্থাপিত করা হচ্ছে ইস্টে ডেভেলপমেন্টের জন্য, ইস্টার্ন যে ট্রেড আছে বা ট্রান্সপোর্টেশন আছে বা ফ্রেট আছে সেটাকে ইম্প্রুভ করার জন্য কিন্তু বা শিল্পকে প্রমোট করার জন্য কিন্তু এই ফ্রেট করিডোর স্থাপন করা হচ্ছে ডানকুনি টু লুধিয়ানা। ওকে,
তো যাই হোক, আজকে এই কটাই কোয়েশ্চেন ছিল। আই হোপ তোমাদের প্রিপারেশন লেভেল তোমাদের জানতে তোমাদের সুবিধা হয়ে হবে এই মক টেস্টটা অ্যাটেম্প করে। বিভিন্ন ক্যাটাগরি থেকে তোমরা কোয়েশ্চেন সলভ করে সেটা ইন ডেপথ প্রিপারেশন করো, এবং যেখানে মনে হচ্ছে খামতি থেকে গেছে সেখানে কিন্তু একবার বই খুলে বা নেট খুলে যেখান থেকে পারো, কনসেপ্ট ক্লিয়ার হলেই হলো, এই বই পড়বো না এই নোটস পড়বো সেটা ডাজ নট ম্যাটার। সেটা এখন তোমরা যথেষ্ট ম্যাচিওর হয়ে গেছো, এখন শুধু ম্যাটার হবে যে তোমরা যদি মানে প্র্যাকটিক্যাল হও, তোমরা এটা দেখো আমি কোনো কিছু মনে রাখতে পারছি কি না, আমি কি পড়তে পারছি সেটা থেকে বেশি ম্যাটার করবে আমি কি মনে রাখতে পারছি। আমি যদি মনে রাখতে পারছি না, আমার ভুল আছে, আমাকে ঠিক করতে হবে, আমাকে যেখান থেকে আমি পারবো আমি দেখবো অ্যান্ড ঠিক করবো নিজের ভুলটা। ওকে, অল দি বেস্ট, থ্যাংক ইউ।